আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সাউন্ড কার্ড। এগুলো কম্পিউটারের সাউন্ড কার্ড। যারা কম্পিউটার ইউজ করেন তো অনেক সময় কি হয়, উইন্ডোজ দেওয়ার পর কম্পিউটারের সাউন্ড আসতেছে না, তারপর আপনার সাউন্ডের ড্রাইভার দেওয়ার পরও কোনো সাউন্ড আসতেছে না। তো আপনারা কী করবেন, জাস্ট এরকম সাউন্ড কার্ড পাওয়া যায় বাজারে। তো এটা দুই কোয়ালিটির, এটা একটা কোয়ালিটি, এটা হচ্ছে এটা সিস্টেমটা হচ্ছে এরকম টাইপের। দেখেন দুটা অপশন আছে এখানে, এখানে দেখাই দিয়েছে যে এটা হেডফোনের লাইন, এটা হচ্ছে আপনার রেকর্ডিং, যারা কম্পিউটার রেকর্ডিং করেন তো রেকর্ডিং করার সময় এখানে ইউজ করতে হইব। আর এটা হচ্ছে ডাইরেক্টলি কম্পিউটার সাউন্ড, তো এখানে সাউন্ডের ইয়েটা ইউজ করতে হইব। তো এই হচ্ছে একটা সাউন্ড কার্ড। তো আরেকটা আছে এটা। তো এটার মধ্যে সুযোগ সুবিধা কি আমি দেখাই। এই একটা সাউন্ড কার্ড, এটার মধ্যে দুটা ভলিউম দেওয়া হয়েছে, এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস। হ্যাঁ, তো এটা দিয়ে আপনার সাউন্ড বাড়াইতে পারবেন, এটা দিয়ে সাউন্ড কমাইতে পারবেন। আপনার যদি এটা দিয়ে অপশন আছে, কিন্তু এটার মধ্যে এই সাউন্ড কার্ডের মধ্যে এই অপশনটা নাই। যাদের কম্পিউটারে সাউন্ড হয় না, উইন্ডোজ দেওয়ার পরও আপনার ড্রাইভার সেট আপ দেওয়ার পরও সাউন্ড হইতেছে না, বা কোনোভাবেই আপনার কম্পিউটারে সাউন্ড বক্সের লাইনটা লাগিয়ে দিলে কোনোভাবে সাউন্ড হইতেছে না, তখন তারা এই সাউন্ড কার্ডগুলো ইউজ করবেন। সিম্পল ব্যাপার, জাস্ট ইউএসবিটা লাগিয়ে দিবেন আর এখানে স্পিকার লাইনটা লাগিয়ে দিবেন, তাহলে আপনাদের স্পিকারে সাউন্ড চলে আসবো। তো কম্পিউটারের সাউন্ডের যদি কোনো সমস্যা হয়, আপনারা এই দুইটা সাউন্ড কার্ড আছে, বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, চাইলে আপনারা এটা নিতে পারেন। তো যাদের কম্পিউটারে সাউন্ড আসে না তারা এই সাউন্ড কার্ডগুলো নিতে পারেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, যদি উপকৃত হয়ে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।